মাই ডিয়ার সাবস্ক্রাইবার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কফ। তো কফের এর আগে আমরা একটা ভিডিও আলোচনা করেছি, মেনলি সেখানে মিউকাস যুক্ত কফ নিয়ে আলোচনা করেছি। আমরা আজকে ড্রাই কফ নিয়ে আলোচনা করব, যা বেশি কষ্টদায়ক, আমাদের অনেক দিন ধরে চলতে থাকে। তো এর মেন যে কারণগুলো অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস বা বর্তমান এয়ার পলিউশন থেকেও প্রচুর পরিমাণে ড্রাই কফ হচ্ছে। এটা বড়দের ক্ষেত্রে এবং ছোটদের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই ঘটছে। তো এয়ার পলিউশন থেকে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো বেশি ইফেক্টিভ রয়েছে। একটা ধ্বংস না হতে হতে আর একটা এসে পৌঁছে যাচ্ছে আমাদের বডিতে এবং আমাদের বেশি কষ্ট দিচ্ছে। আমাদের এই ড্রাই কফের ক্ষেত্রে ইরিটেশনটা বেশি হয়ে থাকে গলার কাছে। তো এর জন্য আমরা খুব কষ্টও পাই। কাশি হঠাৎ করে বন্ধ হতে চায় না, অনেক দিন ধরে চলতে থাকে। এই ছিল মেন কারণগুলো। তো এর যে হোমিওপ্যাথি ঔষধগুলো আমরা জানবো, আমাদের ড্রাই কফ কম্বিনেশান আমরা একটা জানবো, সেটা হচ্ছে ক্যালিভিজ 30, হায়োসিয়ামাস 30, রিউমেক্স 30 পোটেন্সি। এই তিনটেকে আমরা মিক্সড করব। হায়োসিয়ামাস খুব ইফেক্টিভ, যদি আমাদের এপিগ্লটিসটা বেড়ে যায় তাহলে হায়োসিয়ামাস খুব ইফেক্টিভ কাজ করে সেখানে। তাই আমরা এই তিনটে ঔষধকে 30 পোটেন্সি নিয়ে মিক্সড করব এবং 2 ফোঁটা করে দিনে 4 বার আমরা খাবো। ছোটদের ক্ষেত্রে 1 ফোঁটা করে দিনে 3 বার খাওয়াতে হবে 1 চামচ জলের সঙ্গে। এবং তার সঙ্গে আমরা ড্রসেরা 200 পোটেন্সি শুধু সকালে খাবো। বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা, ছোটদের ক্ষেত্রে 1 ফোঁটা ড্রসেরা 200, যদি ড্রাই কফ হয়ে থাকে, মানে কোনো কফ নেই কিন্তু কাশি চলতেই থাকছে। এবং আমরা এখানে কফ সিরাপ যেমন ইউজ করি, আমরা আলফা কফ সিরাপ বা হোমিও কফ সিরাপ ইউজ করব। ড্রপ ইউজ করলে হবে, তবে কফ সিরাপটাই ভালো। সেখানে আমরা একটু রিলিফ অনেক বেশি পাই এবং এখানে কোনো অসুবিধা হবে না। এই কফ সিরাপগুলো খেলে কফকে হঠাৎ করে বসিয়েও দেবে না, যদি বসে থাকে বের করে দেবে, আর যদি বেশি ফরমেশন হচ্ছে তাকে বন্ধ করে দেবে। এই আমাদের কফ সিরাপের ক্রাইটেরিয়াগুলো রয়েছে হোমিওপ্যাথিক যে কফ সিরাপগুলো রয়েছে। এবং আমরা কিছু বায়োকম্বিনেশান মেডিসিনও এখানে ব্যবহার করতে পারি। আমাদের অ্যাডেল জার্মান ব্যবহার করতে পারি, আমরা অ্যাডেল জার্মান 7 ব্যবহার করতে পারি, বা এসবিএলের যে বায়োকম্বিনেশান রয়েছে সেটাও আমরা ব্যবহার করতে পারি। বায়োকম্বিনেশান নাম্বার 6 ব্যবহার করতে পারি, বা র্যাকক জার্মানের আমরা র্যাকক জার্মান 8 ব্যবহার করতে পারি, যেটা ব্রঙ্কাইটিস হোক, নিউমোনিয়া হোক, অ্যাস্থমা হোক, সব ক্ষেত্রেই আমরা ব্যবহার করতে পারি এই কফ সিরাপগুলো, যা আমাদের কফ ফরমেশান বন্ধ করে দেবে এবং যেটুকু কফ ফরমেশান হয়েছিল সেটাকে বের করে দিতে সাহায্য করবে এবং খুব তাড়াতাড়ি আমরা রিলিফ পাবো। যদি কেউ অ্যাডেল বা র্যাককটা ইউজ করে, খুব ভালো, একটু কস্টলি পড়ে ঠিকই, কিন্তু খুব ভালো, বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে খুব ভালো এটা। এই ছিল ড্রাই কফ সম্পর্কে ইনফরমেশান। এভরিবডি সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড কমেন্ট, শেয়ার ইউর ফ্যামিলিজ অ্যান্ড ফ্রেন্ডস। থ্যাংক ইউ।